হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টেক অসিম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আমার ওয়েল্ডিং মেশিনের যে ওয়েল্ডিং ওয়্যার। তো ওয়েল্ডিং ওয়্যার প্রায় আমার শেষ হয়ে গেছে, তো নতুন ওয়্যার অর্ডার করেছিলাম, আজকে ওয়্যার এসছে, তো দেখে নাও। তো তোমরা যারা ফ্লিপকার্ট বা অ্যামাজনে যারা ওয়্যার পাচ্ছ না বা লেট হচ্ছে, তারা এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, মোগলিক্স মোগলিক্স.com-এ যাবে, প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবে, সেখান থেকে অ্যাপটা থেকে পেয়ে যাবে। মোগলিক্স দিয়ে খুললে, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করলে এটা রেজিস্টার হয়ে যাবে, তখন ওখান থেকে অর্ডার করা যাবে। তো আমি যাই হোক দুটো অর্ডার করেছিলাম, দেখো দুই লেখা আছে, দুটো কয়েল অর্ডার করেছিলাম। তো দুটোর আমার পড়েছে 1071 টাকা 19 পয়সা। তো সাথে জিএসটি ইনক্লুড করে আমার 1264 টাকা হয়েছে। তো যাই হোক, চলো সিল ওপেন করা যাক, দেখি কেমন এসছে আজকের ওয়্যারগুলো। প্যাকেজিং বেশ ভালো করে করেছে, আর আমার অর্ডারটা এসছে এক্সপ্রেস বি দেখতে পাচ্ছ, এক্সপ্রেস বিতে এসছে। তো চলো খুলে নিই ঝটপট করে, দেখি টেবিল ওয়্যার কেমন এসছে। আমি ফার্স্ট টাইম এটা অর্ডার করেছি, আর খুলে দেখি। অ্যামাজনে পাচ্ছিলাম না, আর আমাদের দামটা একটু বেশি ছিল, যার জন্য এখান থেকে নেওয়া হয়েছে। দেখো এইভাবে প্যাকেজিংটা করা থাকে, এইভাবে ঠিকঠাক, প্যাকেজিংটা এইভাবে করা থাকে, দেওয়া থাকে। চলে এসছে আমাদের আইবেল ওয়েল্ডিং ওয়্যার, দেখো সরি এইদিকে 0.8 mm, আর এটা এসছে 1 কিলো। এটার ওয়েট আছে 1 কিলো। চলো এটা খুলে দেখাচ্ছি। প্যাকেজিংটা আসবে অনেকটা এইভাবে, এই যে আমাদের প্যাকেজিং। এটা বেশ ভালো করেই প্যাকেজিং করা থাকে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে ওয়েল্ডিং ওয়্যার, যেটা দিয়ে আমি ওয়েল্ডিং করি, তোমরা এর আগেও দেখেছো। এই ওয়েল্ডিং ওয়্যার, আর এই যে আমার আরেকটা প্যাকেট, এটাতেও রয়েছে। এটার তোমার হচ্ছে নেট ওয়েট 1 কিলো, দেখতে পাচ্ছ। সাইজ 0.8 mm, ওয়েট 1 কেজি। চলো বন্ধুরা, ঠিক আছে। তো সবাইকে বলছি, যদি কোথাও না পেয়ে থাকো ওয়েল্ডিং ওয়্যারটা, মোগলিক্স ভালো করে দেখে নাও। মোগলিক্স অ্যাপটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, আর মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার হয়ে যাবে। আর ওখান থেকে শুধু ওয়েল্ডিং ওয়্যার বলতে না, তোমরা আরও ইলেকট্রনিক্সের অনেক জিনিসই কিনতে পারো, তবে এখানে সব সময় অ্যাভেলেবেল পেয়ে যাবে আর কি। যদি কোথাও স্টক আউট হয়ে যায়, এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। চলো, আর তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, শেয়ার করবে, এবং একটা করে লাইক মেরে বেল আইকনে ক্লিক করে দেবে।